নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বোস্টোন 650 রিভিউ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এখানে আছে। এটা আমি আগের মাসেই কিনেছি। আর এটার সঙ্গে দুটো কেবেল দিয়েছে। তো এই কেবেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইউএসবি পোর্টের জন্য, আর এটা আপনার যে কোনো অন্য ডিভাইসের জন্য। তো অডিও জ্যাকে এটা আপনারা ইনসার্ট করলে এটা দেখতে পাবেন। তো এখানে এই ডিভাইসটা আমি আগের মাসে আমাজন থেকে ১,৫০০ টাকায় কিনেছিলাম। খুবই সস্তায় পড়েছিল এবং এটা আমি পেয়ে খুবই খুশি। তো একবার আমি যদি এটা চার্জ করি, এটা আপনার ৭ ঘন্টা পর্যন্ত চলবে। কন্টিনিউয়াস যে কোনো গান আপনি চালালে ৭ ঘন্টা পর্যন্ত চলবে, তো কোনো বাধা, কোনো অসুবিধা ছাড়াই। আর আপনারা এটা অনেকক্ষণ ধরে শুনতে পারবেন। এই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এদিকে এই বাটনগুলো আছে। এটা আপনার পাওয়ার বাটন, এটা আপনার ফাস্ট ফরওয়ার্ডে, এটা ব্যাকওয়ার্ডে, এটা আপনারা ভলিউম উপর নিচে করতে পারে। তো এই এখানে যে পাওয়ারে এটা খুললে এখানে দেখতে পাচ্ছেন, এটাতে ইউএসবি পোর্টটা আছে। আর এদিকে অডিও জ্যাকে যে কেবেলটা দিয়েছে সেটাতে, বা আপনারা নিজেদের যে কোনো এতে ডিভাইসের সঙ্গে কানেক্ট করতে পারেন। এটা দিয়ে আপনারা চার্জিং এটা করতে পারেন এখানটায়। তো এটা আপনারা এই ডিভাইসটাও স্পিকারটা আপনারা ৩ রকম কালারে পাবেন, ব্ল্যাক, নেভি ব্লু আর রেডে। তো আমি ব্ল্যাকটাই পারচেস করেছি। তো এবার আমি আপনাদের এটাকে আমার ফোনের সঙ্গে কানেক্ট করে আপনাদের কিছু মিউজিক শোনাচ্ছি সাউন্ড কোয়ালিটি দেখানোর জন্য। এই যে দেখুন, এটা স্পষ্ট শোনা যাচ্ছে এটাতে। তো এটা আমার মা গিটার বাজাচ্ছে, এটাতে সেই অডিওটা আমি আপনাদের শোনাচ্ছি। তো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটার। এই ডিভাইসটা আমার খুবই প্রিয় এখন। এটা আমি যে কোনো আপনারা পার্টিতে, আপনারা যদি কোনো মিউজিক বা যে কোনো শুনতে চান, বা আপনারা ঘরে যে কোনো মেজাজের জন্য যেখানে খুশি আপনারা এটা ইউজ করতে পারেন। খুবই ভালো ডিভাইস এবং খুবই অ্যাফোর্ডেবল। আপনারা ১,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি রিভিউটা খুব ভালো লেগে থাকে, ভালো এই ভিডিওটিকে লাইক করবেন। আর যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই। বাই বাই, থ্যাংক ইউ।